नमस्कार बंधुरा तो हमारे जेडी ब्लॉग्स एजुकेशन चैनले आपनादेर अनेक अनेक स्वागतम। तो फ्रेंड्स आज के आमरा आलोचना करब साउथ ईस्ट सेंट्रल रेलवे थेके आसा नतून एकटा नोटिफिकेशन। तो आमरा देखे नेब जे तादेर जे नतून विज्ञप्तिटा बेर हयेछे तो एर मध्य थेके एप्रेंटिस नियोग करा होबे। तो जारा जारा अ্যাপ্লাই करते चान तो किभाबे अ্যাপ্লাই करते होबे एवं की ट्रेड अनुयायी सेई आपनार एप्रेंटिस ट्रेनिंगटा होबे सबकिछु आलोचना करब आमरा एई भिडियोर माध्यमे। तो चलुन देखे निई तादेर सेई नोटिफिकेशनटा एवं एर मध्ये की आछे सबकिछु आलोचना करब आमरा एई भिडियोर माध्यमे। ठीक आछे फ्रेंड्स। तो फ्रेंड्स एटा हलो सेई नोटिफिकेशनटा। तो एखाने डिपार्टमेंट अफ पार्सोनल बिष्णुपुर डिविजन तो साउथ ईस्ट सेंट्रल रेलवे। ठीक है। तो एखाने जे मैनेजमेंट अफ एक्ट एप्रेंटिस इन साउथ ईस्ट सेंट्रल रेलवे बिष्णुपुर डिविजन फर द ईयर 21-22 अंडर एप्रेंटिस एक्ट 1961 एंड एप्रेंटिस रूल्स 1962। ठीक है। এখন এই যে আপনার যে অ্যাপ্লিকেশনটা হবে অনলাইন অ্যাপ্লিকেশন থ্রু ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সেই অনলাইন অ্যাপ্লিকেশনটা করবেন এবং সেটা শুরু হয়ে যাবে আপনার 1/11/9 থেকে 2021 থেকে শুরু হবে এবং সেটা লাস্ট ডেট থাকবে 10/10/2021। ঠিক আছে। তো যাদের এলিজিবিলিটি থাকবে ক্যান্ডিডেটসরা আপনার ট্রেড অ্যাপ্রেন্টিসের জন্য অবশ্যই অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। ঠিক আছে। তো এখানে যে ভ্যাকেন্সিস পোস্ট এবং ট্রেড ওয়াইজ এখানে দেওয়া আছে। তো ট্রেড এখানে COPA, তারপর স্টেনোগ্রাফার ইংলিশ, হিন্দি, ফিল্টার, ইলেকট্রিশিয়ান, ওয়্যারম্যান, ইলেকট্রিক্যাল ম্যান, ওয়েল্ডার, প্লাম্বার, পেন্টার, कारपेंटर, मैकेनिस्ट, टार्नर, शीट मेटल वर्कार, गैस काटार, डिसार, मेडिकल लैबरेटरी। तो एखाने 1 থেকে 25 অবধি আপনার সেই ট্রেডসগুলি দেওয়া আছে এবং টোটাল যে আপনার সিট থাকবে সেটা থাকবে 180 এবং সেগুলি বিভিন্ন ক্যাটাগরির মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। আপনারা সেটা দেখে নেবেন কার কোন ক্যাটাগরিতে পড়ে এবং এখানে যে আপনার যে এডুকেশন যেন থাকবে এডুকেশনাল এবং টেকনিক্যাল কোয়ালিফিকেশন। তো এখানে মাস্ট আপনার ক্যান্ডিডেটকে মাধ্যমিক পাস হতে লাগবে, আমরা 12 আপনার হলে চলবে। তারপর এখানে মাস্ট আপনার IIT কোর্স রিলেভেন্ট ট্রেডস অনুযায়ী আপনার যেই ট্রেন্সের জন্য অ্যাপ্লাই করবেন সেই ট্রেন্সের আপনার IIT মানে কোর্স থাকা দরকার, সার্টিফিকেট থাকা দরকার। ঠিক আছে। এবং এজ লিমিট, তো এখানে এজ লিমিট দেওয়া আছে 15 থেকে 24 অবধি এবং সেই এজটা কাউন্ট করা হবে 1/7/2021 থেকে। ঠিক আছে। আপার এজ লিমিটস মানে যদি এসসির জন্য 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া আছে এবং ওবিসির জন্য 3 বছরের। ঠিক আছে। এবং আদারওয়াইজ যে এক্সপিরিয়েন্স থাকবে তার BWD তাদের জন্য 10 বছর। ঠিক আছে। তো এখানে কমিউনিটি অনুযায়ী সেই আপনার যে এজটা কাউন্ট করা হবে সেই ডেটটা এখানে দেওয়া আছে। 1997 এর বেশি হলেও আপনার কম হলেও হবে না, 2006 এর কম আর বেশি হলে হবে না। ঠিক আছে। তারপর এখানে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে দেওয়া আছে যে আপনার যে অ্যাপ্রেন্টিসশিপটা নিয়োগ করা হবে দ্য পিরিয়ড অ্যাপ্রেন্টিসশিপ। তো এখানে সিলেক্টেড ক্যান্ডিডেটস ম্যানেজমেন্ট অ্যাপ্রেন্টিসশিপ আন্ডার অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং 1 ইয়ারের জন্য আপনার থাকবে। ঠিক আছে। এবং এখানে যে আপনার স্টাইপেন্ড দেওয়া হবে তো কত টাকা স্টাইপেন্ড দেওয়া হবে এখানে সেটা তারা মেনশন করেনি। এবং এখানে ক্রাইটেরিয়া অফ প্রিপেয়ারিং মেরিট লিস্ট সিলেকশনস। তো এখানে যে আপনার যে সিলেকশনটা হবে আপনার মাধ্যমিকের মার্কস অনুযায়ী এবং মাধ্যমিকের 50% মার্কস এবং ITI 50% মার্কস অনুযায়ী যাদের নাম্বার বেশি থাকবে তাদেরকে মেরিট লিস্টের জন্য ডাকা হবে। ঠিক আছে। তারপর হবে মেডিকেল এক্সামিনেশন। তো এখানে যাদের মেডিকেল সার্টিফিকেট, বিলিং সার্টিফিকেট এখানে সব কিছু ডকুমেন্ট ভেরিফিকেশন করতে লাগবে। ঠিক আছে। তো এখানে কন্ট্রাক্টস দেওয়া আছে কোথায় যে কন্ট্যাক্ট করবেন আপনার যে অ্যাপ্রেন্টিসশিপ উইথ এমপ্লয়ার। ঠিক আছে। তো অফিস অফ দ্য তো অফিসে এখানে যে ম্যানেজমেন্টে দেওয়া আছে সেটা যা দেখে নেবেন। এক্স সার্ভিস ম্যানেজার দেওয়া আছে। তো এখানে যে লাস্ট ডেট অফ রিসিভ অ্যাপ্লিকেশন তো এখানে 10/10 আগে বলেছিলাম এবং জেনারেল কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনার সাথে অ্যাপ্লিকেশনটা শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই হবে। ঠিক আছে। এবং বিভিন্ন এখানে দেওয়া আছে আপনার সেটা নিজেরা চেক করে নেবেন এবং যদি কোনো আপনার সমস্যা থাকে তো তাদের এখানে হেল্পিং কন্ট্যাক্ট দেওয়া আছে এবং নাম্বার আছে, সেই নাম্বারে
আপনার অফিস আওয়ারের মধ্যে যে কোনো সময় তাদেরকে কল করে আপনার যদি কোনো ডাউট থাকে তাহলে সেটা আপনারা জেনে নিতে পারবেন। ঠিক আছে, তো ফ্রেন্ডস আজকে আমরা আলটিমেটলি আলোচনা করলাম যে নর্থ ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে থেকে যে আসা নতুন একটা অ্যাপ্রেন্টিসের নোটিফিকেশন বের হয়েছে। তো আপনারা যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই অ্যাপ্লাই করবেন, কারণ আপনারা যদি কোনো জায়গায় ইন্টারভিউ দিতে চান তো আপনাদের ফার্স্ট অফ অল আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার এক্সপিরিয়েন্স আছে কি না। তো যাদের আইটিআই কোর্স করে বসে আছেন তো তাদের এক্সপিরিয়েন্সের জন্য খুব ভালো একটা সুযোগ। ঠিক আছে, তো ফ্রেন্ডস আজকের জন্য এটুকুই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।